হ্যালো ভিউয়ার্স, দেখুন তো কেমন হয়েছে রুই মাছের ঝোলটা। এবার আমি কিছু বলবো না, আপনারা কমেন্টে বলবেন। তো আমি অপেক্ষায় থাকলাম আপনাদের কমেন্টের জন্য। আমার আজকের রেসিপি দেশি টাটকা রুই মাছের ঝোল। এই যে দেখুন দর্শক, দেশি টাটকা রুই মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দর্শক দেখতে পাচ্ছেন দেশি আলু, এই যে লাল লাল আলু, আলুর খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এটা হচ্ছে আমার গাছের ধুন্দল বা কদু, যে যেটা বলে থাকেন। আমরা যেহেতু গ্রামের লোক কদু বলি। এখানে একটা বেগুন ধুয়ে পরিষ্কার করে নিয়ে কেটে নিয়েছি বড় করে। যেহেতু মাছটা বড় তাই একটু সবজির সাইজগুলো একটু বড়। আর এটা হচ্ছে আমার গাছের টমেটো, একদম খাঁটি দেশি টমেটো। বিশ্বাস হচ্ছে না? তো ঠিক আছে, এর পরের ভিডিওতে আপনাদের গাছ থেকে তুলে নিয়ে তারপর দেখাবো ইনশাল্লাহ। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, একটু রসুন বাটা। যেহেতু আমি আস্ত রসুন দিচ্ছি না তাই একটু রসুন বাটা নিয়ে নিয়েছি। তারপর আছে আপনার লবণ স্বাদ মতো, সরিষার তেল। তো দর্শক, উপকরণগুলো দেখিয়ে দিলাম। এখন আমরা প্রথমে এই মাছটা, রুই মাছটা ভেজে নেব। রুই মাছ ভাজার জন্য এখানে সামান্য একটু স্বাদ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো, হালকা একটু মরিচের গুঁড়া দিয়ে মাছটাকে এখন আমি ফ্রাই প্যানে ভেজে নিব। মশলাটা মাছের গায়ে গায়ে লাগিয়ে নিচ্ছি। তো দর্শক, মশলাটা মাখানো হয়ে যাওয়ার পরে একটু হাতে করে সরিষার তেল দিয়ে নিচ্ছি। দেখুন দর্শক, মাছটা মাখিয়ে নিয়েছি। এখন আমি ফ্রাই প্যানে মাছটা ভেজে নিব। দর্শক, এখন আমি একটা কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি মাছটা ভাজার জন্য। তেলটা গরম হয়ে গিয়েছে একদম। দর্শক, মাছগুলো খুবই সাবধানে উল্টে দিচ্ছি। দর্শক, চুলার আঁচটা একটু মিডিয়ামে দিলাম যেন মাছটা ভিতরে খুব ভালোভাবে হয় এবং উপরটা পুড়ে না যায়। আবারও মাছটা উল্টে দিচ্ছি। দর্শক, মাছটা দেখুন একদম বাদামি কালার হয়ে গিয়েছে। তার মানে মাছটা এখন রান্নার জন্য সম্পূর্ণ রেডি। এখন আমি চুলাটা নিভিয়ে দিচ্ছি। মাছটা আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। দর্শক,
এই বড় টুকরাটা আমার জামাই খাবে, কারণ ওর রুই মাছ খুব পছন্দের। বাজার থেকে একটু আগেই নিয়ে এসেছে, ঝোল খাবে। মাছটা আমি একটা বাটিতে নামিয়ে নিলাম। এই যে দেখুন, এই ভাজা মাছটা দিয়েও এক প্লেট ভাত খেয়ে ফেলা যাবে। তো দর্শক, করে অনেকটা তেল রয়ে গিয়েছে, তো এখানে আমি ঝোলটা রেডি করছি। দেখুন, আমি চুলাটা অন করে দিলাম রান্নার জন্য, আর একটু তেল দিয়ে নিলাম। দর্শক, তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি একটু জিরার ফোড়ন দিয়ে দিচ্ছি, সাথে একটু শুকনো মরিচ দিলাম। এখন পেঁয়াজ মরিচ গুলো দিয়ে দিব। দর্শক, পেঁয়াজ আর কাঁচা মরিচটা আমি একসঙ্গে দিয়ে দিলাম। খুবই সহজ, সাধারণ এবং সুন্দর সুস্বাদু একটা রান্না। দর্শক, আমি আমার চ্যানেলে এই রান্নাগুলো এজন্যই দেই যে খুব সহজে হাতের কাছে যে উপকরণগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে যেন রান্নাটা কমপ্লিট হয়। সব কথায় আছে, ভাতে মাছে বাঙালি। যেহেতু আমরা বাঙালি, তাও আবার গ্রামের ছেলে মেয়ে, আমাদের জন্য এগুলা তো খুবই মুখরোচক খাবার। দেখা গেছে হাজির বিরিয়ানি আপনি এক বেলা দুই বেলা, তারপর কিন্তু সেই ভাতে মাছেই ফিরে আসবেন। দর্শক, পেঁয়াজটা হালকা বাদামি হয়ে এসেছে, এখন আমি রসুন বাটাটা দিয়ে দিলাম। অবশ্যই খেয়াল রাখবেন, মশলাটা পুড়ে যাওয়ার আগে একটু পানি দিয়ে নেবেন। পুরা মশলা খেলে পেটে নানা রকম সমস্যা হয়। যারা বাইরে লাইফ লিড করেন তারা অবশ্যই জানেন যে বাইরের খাবার, পুরা মশলা, এগুলা শরীরের জন্য কতটা খারাপ। দর্শক, 1 চামচ মরিচের গুঁড়া দিলাম, 1 চামচ হলুদ গুঁড়া দিলাম, 1 চামচ জিরার গুঁড়া। এই জিরাটা নিজে হাতে গুঁড়া করেছি, ভাববেন না আবার বাজার থেকে কিনে এনেছি। হাফ চামচ ধনিয়া গুঁড়া। এত বাড়তি মশলার কোনোই দরকার নেই। বাড়তি মশলায় খাবার সুস্বাদু হলেও পেটের অনেকটা ক্ষতি করবে। দর্শক, লবণ দিয়ে দেব স্বাদ মতো। দর্শক, আমার জামাই লবণ একটু বেশি খায়, আপনারা কেউ লবণ কম খেয়ে থাকলে একটু কমিয়ে দিবেন, যাতে পরে চেখে আবার দিতে পারেন। এবার কেটে ধুয়ে রাখা দেশি গুল আলু, ছোট ছোট আলু যেটাকে বলে, দিয়ে দিলাম। পরিষ্কার করে রাখা বেগুন,
দর্শক, গাছ থেকে তোলা একটা ধুন্দল বা কদু। কেমন হচ্ছে দর্শক, কালারটা বেশ আসছে না? দর্শক, রান্নাটা শখের বসেই মাঝে মাঝে করা হয়। মাঝে মাঝে বলতে সবসময়ই করা হয়। রান্নার শখটা আমার থেকে আমার হাজবেন্ডের একটু বেশি। মাঝে মাঝে ও রান্না করে। আমার এই চ্যানেলে মাঝে মাঝে ওর দিয়ে একটা রান্নাও দেখতে পারবেন, সমস্যা নেই। এবং আমার হাজবেন্ডের রান্না দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, সবজিটা কষিয়ে আসার জন্য আমি 5 মিনিট ঢেকে দিব। দর্শক, মাছের ঝোল তাও আবার টমেটো ছাড়া, এটা কি হয় নাকি? টমেটো প্রেমিক যারা, তারা অবশ্যই বুঝে থাকবেন যে টমেটো দিয়ে মাছ রান্না কতটা সুস্বাদু। সেটা মাছ ভুনা বলেন, মাছের ঝোল বলেন, তাও আবার দেশি টমেটো নিজের হাতের গাছে, মজাটাই আলাদা। টমেটোটা দর্শক একটু পরে দিলাম এই জন্য যেন একেবারে গলে না যায়। দর্শক, সবজিটা আমার প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আমরা ঝোলটা দিয়ে দিব। এখানে যে পানিটা দেখতে পাচ্ছেন, এটা কুসুম গরম একটা পানি। একটু গরম পানি দিলে হয় কি, সবজিটা মানে খুব সহজেই সিদ্ধ হয়ে যায়, ভালো হয় আর কি। দর্শক, দেখতে পাচ্ছেন সবুজের মাঝে লাল, সে তো উড়বেই চিরকাল, তাই না? সবুজ বেগুন সাথে লাল টমেটো। দেখেই মনে হচ্ছে খুব সুস্বাদু হবে, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। দর্শক, ঝোলটা খুব মানে গাঢ় হওয়া পর্যন্ত আমরা 8 থেকে 10 মিনিটের মতো আবার ঢেকে দিব। তারপর মাছটা দিয়ে দিব। ঢেকে দিলাম 10 মিনিট পর। দর্শক, এখন আমরা 10 মিনিট পর ঢাকনাটা খুলে দেখছি কি অবস্থা। দর্শক, দেখতে পাচ্ছেন প্রায় হয়ে গিয়েছে, ঝোলটা একদম গাঢ় হয়ে এসেছে। এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। দর্শক, মাছটা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছটা এখন আমি ঝোলের উপর দিয়ে দিচ্ছি। আমি একটু হালকা ডুবিয়ে দিলাম ঝোলের সাথে। দর্শক, আমি একটু লবণটা দেখে নিচ্ছি। পারফেক্ট। 2 মিনিট পর চলে এসেছি আমরা। দর্শক, দেখুন ঝোলটা অনেকটা গাঢ় হয়ে এসেছে, সবজিটাও একদম সিদ্ধ হয়ে গলা গলা অবস্থা। তার মানে রুই মাছের ঝোলটা পারফেক্ট।
হ্যাঁ দেখুন আলুটা সেদ্ধ হয়ে গলে গিয়েছে, টমেটোটাও গলে গিয়েছে। এই যে দেখুন বেগুন, তার মানে হয়ে গিয়েছে। আমি চুলাটা নিভিয়ে দিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, দেখুন তো কেমন হয়েছে রুই মাছের ঝোলটা। এবার আমি কিছু বলবো না, আপনারা কমেন্টে বলবেন। তো আমি অপেক্ষায় থাকলাম আপনাদের কমেন্টের জন্য। তো রুই মাছটা একেবারে খাওয়ার জন্য সম্পূর্ণ রেডি, এখন শুধু খাওয়ার অপেক্ষা। আমার তো জাস্ট জিভে জল এসে যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, আমার রান্নাটা যদি ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন যেন পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই আপনাদের কাছে চলে আসে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা এই রান্নাটা এখনো ট্রাই করেননি তারা অবশ্যই একবার ট্রাই করবেন। আর যারা প্রবাসী ভাইয়েরা বা যেই ভাইয়েরা যাদের ওয়াইফ মানে ভাবিরা যারা বাড়িতে অনেক সময় থাকে না, বাবার বাড়িতে যায়, তখন ফ্রিজ থেকে রুই মাছ অথবা যে কোনো মাছ বের করে এরকম করে রান্নাটা একটু ট্রাই করে দেখবেন। খুবই সাধারণ সহজ একটা রান্না, খেয়ে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে ইনশাল্লাহ, বলতে পারি এইটুকু। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও অবশ্যই খুব শীঘ্রই পাবেন। অবশ্যই আমাকে একটু উৎসাহ দিবেন, আপনাদের সাপোর্ট পেলে আমি আমার সেরাটা দিয়ে চেষ্টা করব, বেস্ট কিছু দেওয়ার চেষ্টা করব। পাশে থাকবেন, আমার হাজব্যান্ড যেভাবে আমার পাশে আছে। তো আজ এ পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।